Assalamu alaikum everyone, welcome back to my YouTube channel Ahmed Ejaz Basik. In this video তো দেখে বুঝতে পেরেছেন যে কি আমি রাজশাহী থেকে কক্সবাজার যাচ্ছি একটা ট্যুরে। আর এই ভিডিওতে এই ব্লগে দেখাবো রাজশাহী থেকে কক্সবাজার ফুল স্টোরি। প্রথমেই আমাদের রাজশাহী এয়ারপোর্টে ঢুকে কালেক্ট করলাম আমাদের বোর্ডিং পাস। ইউএস বাংলা এয়ারলাইন্সে আমরা যাতায়াত করছি। প্রথমে জানিয়ে দিই এই ট্রিপে কে যাচ্ছি, আমি, আমার বউ আর আমার ছেলে। ফ্লাইট ইউএস বাংলা আসার আগে আসলে হচ্ছে নোভোয়ারের ফ্লাইট ঢাকা থেকে। তো এই ফাঁকে আমি নোভোয়ার একটা ভিডিও করে নিলাম। ল্যান্ডিংটা একটু অনেক দূরে হয়, ওখানে থেকে ভিডিও করা সম্ভব না, তাই আমি আমাদের টার্মিনালের সামনে থেকে ভিডিওটা করি। আর আমি হলাম একজন মোটোভ্লগার আর ট্রাভেল ব্লগার। ভিডিও করার চান্স কখনোই মিস করা যাবে না কোনো ব্লগারের। সুযোগ পেলে যে কোনো জিনিস, যে কোনো ভালো জিনিস শ্যুট করে নিতে হবে। তো ভালোই লাগছিল, টাইমটা আমার পাস হচ্ছিল। এখন আমাদের এয়ারক্রাফট আসে, আমাদের ইউএস বাংলাটা আসবে একটু পরেই। কত করে হাতে সময় থাকতে আমি নোভোয়ারের পুরা ভিডিওটা করে নিলাম। এই ট্রিপে রিটার্ন টিকিট সহ সব টিকিটের ব্যবস্থা করেছেন মেহেদি ভাই। মেহেদি ভাই হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ। ইনি হচ্ছেন মেহেদি ভাই, আমার বড় মামার ছেলে। থ্যাংক ইউ মেহেদি ভাই, অনেক অনেক থ্যাংক ইউ। আর আমাদের রাজশাহী এয়ারপোর্ট আসলে অনেক সুন্দর। এর মধ্যে আমাদের ফ্লাইট ইউএস বাংলা এয়ারলাইন্স ঢাকা থেকে রাজশাহীতে ল্যান্ড করলো। এটাতে করে আমরা যাব হচ্ছে ফার্স্টে ঢাকা, তারপর 1.5 ঘন্টা একটা ব্রেক আছে, তারপর আরেকটা ফ্লাইট ধরে যাব কক্সবাজার ইউএস বাংলা এয়ারলাইন্সেই। তো এই সময়টা একটু পার করছিলাম, কারণ আমাদের চেকিং টিং সব হয়ে গেছিলো। আর একটু আমি ঘুরে ঘুরে পুরো এয়ারপোর্টটা দেখছিলাম। অনেকদিন পরে আমি এয়ারপোর্টটা ভালো মতো দেখছি। বোর্ডিং পাস হাতে নিয়ে আস্তে আস্তে এগিয়ে গেলাম এয়ারক্রাফটের দিকে। আমরা সবাই এবার উঠবো। আর এখানকার প্রত্যেকটা স্টাফ, আমাদের রাজশাহী এয়ারপোর্টের প্রত্যেকটা স্টাফ খুবই আন্তরিক এবং খুবই ভালো ব্যবহার, খুবই ভালো। আমরা একটু পরেই ঢুকে সিট নিয়ে নিয়েছি। এবার টেক অফের পালা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর রহমতে খুব সুন্দরভাবেই টেক অফ করলো। প্রায় 38 থেকে 40 মিনিটের মধ্যে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি ঢাকাতে। ল্যান্ড খুব সুন্দরভাবে, সুবহানাল্লাহ, খুব সুন্দরভাবে আমরা ল্যান্ড করি। ফ্লাইট এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। রাজশাহী টু ঢাকা। এবার পালা ঢাকা টু কক্সবাজার আরেকটা ফ্লাইট, যেটা আমাদের প্রায় 1.5 ঘন্টা ওয়েটিংয়ের পর টেক অফ হবে। Tries to change, even if I want to realize. 'Cause I've been sitting here, same old ways, taking off without the same mistake. Darling, where you going? Won't be as simple for you.
ফ্লাইট থেকে নামার পর আমি একটু ঘুরে ঘুরে আবার ঢাকা এয়ারপোর্ট দেখছিলাম। আর যাত্রীদের যাওয়ার জন্য ইউএস বাংলা এয়ারলাইন্সের বাস সার্ভিসটা, আর এটা বাসে করে টার্মিনাল পর্যন্ত নিয়ে যাবে। আর আমাদের জন্য কার পিক আপ ছিল। ধন্যবাদ ইউএস বাংলা এয়ারলাইন্সকে, এত ভালো একটা ব্যবস্থা আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে দেওয়ার জন্য খুবই ধন্যবাদ ইউএস বাংলা এয়ারলাইন্স আর মেহেদি ভাইকে। আমরা গাড়িতে উঠে টার্মিনাল পর্যন্ত যাচ্ছি আর সব দিকে একটু ভিউ ক্যাপচার করার চেষ্টা করছি আমি। দেখা হয়ে গেল শ্রীলঙ্কান এয়ারওয়েজের সাথে। If I changed everything, the way I walk, the way I breathe, will my fate shift into the night? ডোমেস্টিক টার্মিনালে এসে ইউএস বাংলা এয়ারলাইন্সের কাউন্টার থেকে আবারও আমরা বোর্ডিং পাস কালেক্ট করে 1.5 ঘন্টা ওয়েট করি। পরের ফ্লাইট প্রায় 1.5 ঘন্টা পর্যন্ত আছে। এ ফাঁকে আমরা কফি খেয়ে নিই আর ওয়েট করি যে কি কখন আমাদের ফ্লাইট কক্সবাজার পর্যন্ত যাবে। দেখতে দেখতে 1.5 ঘন্টা পার হয়ে গেল। আমরা এবার বাস সার্ভিসে করে যাব হচ্ছে আমাদের এয়ারক্রাফটের দিকে। সবাই আস্তে আস্তে উঠছে আর এয়ারক্রাফটে ঢুকা শুরু। আল্লাহর রহমতে বিসমিল্লাহ, আল্লাহর রহমতে ভালো একটা যাত্রা হবে। আর এটার কোনো আমি টেক অফের কোনো করিনি, এটা মাঝ রাস্তায় করেছিলাম। প্রায় ঢাকা থেকে কক্সবাজার যেতে 50 মিনিটের দূরত্ব, 50 মিনিট লাগে আর কি। উপর থেকে ভিউ খুবই ভালো লেগেছিল, কিন্তু একটা কমপ্লেন ছিল, মানে কাজগুলো পরিষ্কার ছিল না বলে ভিডিওটা একটু ভালো আসেনি, একটু ময়লা ছিল। আর দেখতে দেখতে 50 মিনিটের মাথাতে আমরা কক্সবাজারের উপরে, মানে এটা স্মরণীয় মুহূর্ত আমাদের জন্যে। সমুদ্রের উপর দিয়ে যাওয়ার, নিচে বঙ্গোপসাগর দেখতেই পাচ্ছি। আর আস্তে আস্তে যত আমরা নিচে নামছি ঢেউগুলো আরও ভালো বোঝা যাচ্ছে। এবার আমরা আল্লাহর মতে ল্যান্ড করব কক্সবাজার এয়ারপোর্টে। ঢেউগুলো দেখতে আসলে খুব ভালো লাগছিল, সুবহানাল্লাহ, খুবই ভালো ছিল। এটারও ফ্লাইট এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল। এবার আমাদের ল্যান্ডিংয়ের পালা। Time won't change anything if I don't know how to breathe. The current that pushed against the tide. Maybe once, maybe twice. Turned around to save the time. Now I know how to leave the side. If I saw another day, only to scream into the night. Nothing ever tries to change, even if আলহামদুলিল্লাহ, এখন আমরা কক্সবাজার এয়ারপোর্টে খুব সুন্দরভাবে ল্যান্ড করেছি, খুবই সুন্দরভাবে। আর এখন আপনারা হয়তো বা বলতে পারেন যে কি কক্সবাজার, রাজশাহী টু কক্সবাজার ডাইরেক্ট ফ্লাইট আছে নভোয়ারের বৃহস্পতিবারে, আর ফিরতিটা আছে কক্সবাজার থেকে রাজশাহী রবিবারে। আর আমি ওই টাইম বৃহস্পতি, শুক্র, শনি এই টাইমটা আমি সময় বের করতে পারিনি, তাই আমি অন্য দিন গেছিলাম। তো আমি কানেক্টিং ফ্লাইট নিয়ে গেছি। হ্যাঁ, একটু খরচা একটু বেশি হয়েছে, কিন্তু ঘুরে ইনশাল্লাহ আরাম পাবো।
এটা আমার মনে হয়। আর এই ব্লগটা বেশি বড় করছি না, কারণ ল্যান্ড করে গেছি। আস্তে আস্তে এবার আরও ব্লগ দেবো এই সিরিজের ইনশাল্লাহ। এই কক্সবাজারের কয়েকটা পার্ট আসবে। এরপর আপনাদেরকে দিব হচ্ছে আমার হোটেল রুম ট্যুর। আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, কাইন্ডলি অবশ্যই আমার সাথে থাকবেন, এই ব্লগটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর সব উত্তর দিব। আর নতুন যারা আছেন, যারা দেখবেন, তারা অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্টই দরকার। আমি এভাবে অনেক ট্রাভেল ব্লগ দিব ভবিষ্যতে ইনশাল্লাহ। আমি আসলে মোটো ব্লগটা বেশি করি, এই ট্রাভেল ব্লগ দিয়ে আমি ভালো মতো শুরু করতে যাচ্ছি। আপনাদের সাপোর্টই আমার খুব দরকার, আর এটাই আপনাদের কাছে চাওয়া। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি ব্লগ দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করবো। সুস্থ থাকেন, সবসময় ভালো থাকেন, সুখে থাকেন। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। But here I am, same old thing, sinking deep, no ecstasy. Reality haunts the living night. If I saw another day, only to scream into the night. Nothing ever tries to change, even if I